হ্যালো মাই ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আবারও হাজির হয়ে গেলাম সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে, আর তা হচ্ছে বকুল পিঠা। পিঠাটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে যে কী যে অসম্ভব মজার, আপনারা বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমার ফুপুর বিয়ের সময় নাকি 40 রকমের শুধু পিঠার নাস্তায় দেওয়া হয়েছিল। তো ভিউয়ার্স, একে একে সবগুলোর রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই আজকের রেসিপি কিভাবে তৈরি করতে হবে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ আতপ চালের গুঁড়া। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এভাবে করে একটু মিশিয়ে নিচ্ছি। টোটাল এই ব্যাটারটা তৈরি করতে আমার 1 কাপ পরিমাণ পানি লেগেছে, তো হাফ কাপ করে আমি 2 বারে দিয়েছি। তো আপনাদের এর থেকে একটু কম বা বেশি লাগতে পারে, খুব বেশি লাগবে না, হয়তো সামান্য একটু কম বা সামান্য একটু বেশি লাগবে, কারণ আমি আজকে এটা করেছি শুকনো চালের গুঁড়া দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমারটা কেমন হয়েছে। এর ঘনত্বটা কিন্তু এরকম হবে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে আমরা পুরটা তৈরি করে নেব। এর জন্য চলে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ নারকেল। এটা আমি ফ্রেশ কোরানো নারকেলটা নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে সবগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা অবশ্যই কিন্তু ফ্রেশ নারকেল দিয়ে এটা করবেন, কোনো প্রকার ফ্রোজেন নারকেল দিয়ে কিন্তু এটা করা যাবে না, তাতে কিন্তু এর টেস্টটা মোটেই ভালো আসবে না। সবগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা অবশ্যই দিবেন, এতে করে নারকেলটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে, প্লাস এর টেস্টটাও অনেক ভালো আসে। এখন এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আপনাদের এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে নারকেলটা যেহেতু আঠালো হবে, এর জন্য যদি প্রয়োজন হয় তাহলে চিনি আর একটু বেশি দিবেন। আমি যতটুকু দিয়েছি এতটুকু দিলেও হবে, কিন্তু এর থেকে কোনো অবস্থায় কম দেওয়া যাবে না। তো আপনারা যখন নাড়াচাড়া করবেন এরকম শুকনা শুকনা হয়ে আসবে, তখনই কিন্তু আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এখান থেকে কিছু অংশ নিয়ে হাত দিয়ে একটু চেক করে নিতে পারেন যে এটা কতটুকু আঠালো হয়েছে। আমি এখন এটাকে আরও কিছুক্ষণ এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো আঁচে থাকবে। এখন আমি এখান থেকে অল্প একটু নিয়ে আপনাদের এইভাবে করে একটু চেক করে দেখাচ্ছি। যদি এটা আঠালো মনে হয় তাহলে বুঝবেন যে এটা ঠিক আছে। আরও কিছুক্ষণ আমি হালকা আঁচে এভাবে নাড়াচাড়া করার পরে এটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি হাতে কিছুটা ঘি মেখে নিচ্ছি। খুব ভালোভাবে ঘিটা মেখে নিতে হবে। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও মেখে নিতে পারেন। এখন এখান থেকে ছোট ছোট অংশ করে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে হাত দিয়ে এভাবে করে একটু চেপে চেপে নিচ্ছি। এভাবে করে একটু গোল করে তারপরে হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে। এভাবে করে আমি সম্পূর্ণ নারকেল দিয়ে ছোট ছোট গোল করে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু করে নিচ্ছি পিঠাগুলো। এই যে এইভাবে করে ছোট ছোট করে সবগুলো তৈরি করে নিতে হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কতটুকু পরিমাণ করে হয়েছে। এখন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে চামচ দিয়ে এভাবে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখন আমি সেই ব্যাটারের মধ্যে একটা পিঠা এভাবে করে চুবিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে সরাসরি হালকা গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা শক্ত হয়ে যাওয়ার পরে এটাকে এভাবে করে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। প্রাথমিক পর্যায়ে পিঠাগুলো কিন্তু বেশ নরম থাকে, কিছুক্ষণ ভাজার পরে এটা বেশ শক্ত হয়ে যায়, তখন এগুলোকে এভাবে করে উল্টায় দিতে পারেন।
এই যে এইভাবে করে একটু নেড়েচেড়ে দিতে হবে, আর প্রত্যেকটা পিঠা এভাবে করে আলাদা করে দিতে হবে। মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলোর উপরে কিন্তু বেশ হালকা হালকা কালার চলে আসছে। এই পিঠাগুলো কিন্তু খুব বেশি ডিপ কালার হয় না, এরকমটাই থাকে এর কালার। এখন আর কিছুটা কালার হওয়ার পরে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলোর কালার কেমন হয়েছে। একইভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, এর উপরে যে অংশটা আছে সেই অংশটা, আর ভিতরে থাকে নরম তুলতুলে রসালো নারকেলের পুর। খেতে কিন্তু খুবই মজার, আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। আমি আপনাদের একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখেন এর উপরটা কতটা শক্ত হয়েছে, কিন্তু ভিতরের অংশটা দেখেন কতটা সুন্দর নরম। তাহলে দেখলেন তো কত সহজেই মজার পিঠাটা তৈরি করে নেওয়া যায়।